আলাইকুম। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আমাদের একটি নতুন প্রোডাক্ট নিয়ে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি কিমি ব্র্যান্ডের একটি মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে KM-619। এটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটি দুটি কালারে অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে ব্ল্যাক এবং একটি হচ্ছে হোয়াইট। আজকে আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে ধারণা দেব এবং এটিকে আনবক্সিং করে দেখাবো এর মাঝে কি কি আছে, এর ফ্যাসিলিটিস কি কি, এই সম্পর্কে আমরা জানবো। তো চলুন দেখা যাক এর মধ্যে কি কি আছে। খোলার সাথে সাথেই চলে এলো খুব চমৎকার একটি প্রোডাক্ট এবং এর সাথে আছে একটি ইউজার ম্যানুয়াল। এখানে আমি বক্সটা পাশে রেখে দিলাম। ইউজার ম্যানুয়াল, এই ইউজার ম্যানুয়ালের মাধ্যমে আপনি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এটাতেই সব কিছু আছে। চলুন এটা সাইডে রাখি, দেখা যাক। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট ট্রিমারটি। এটি কিন্তু একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার। এটা দিয়ে আপনি চুল দাড়ি দোনোটাই কাটতে পারবেন। এটা আপনি 3টা এক্সট্রা কম পাচ্ছেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ট্রিমারটি খুবই সুন্দর এবং শাইনিং। এর উপর একটা পলি করা আছে দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু পলিটা তুলে ফেললে এটা খুবই স্মুথ এবং ক্লিন দেখা যাবে। অনেক সুন্দর একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছি একটি অয়েলের বোতল আছে, একটি চার্জার আছে, এছাড়াও আছে একটি ব্রাশ এবং এর সাথে 3টা এক্সট্রা কম। আর এটার আরেকটি সুন্দর ডিজাইন হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই ট্রিমারটি রাখার জন্য একটি স্ট্যান্ডেবল চার্জার। এটার ফ্যাসিলিটিস কি, আপনি যখন এটা চার্জ করবেন তখন আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে চার্জিংয়ের সিস্টেম আছে। আপনি এখানে রেখে এটাকে সুন্দরভাবে স্ট্যান্ডে বসিয়ে চার্জ করতে পারবেন। এই হচ্ছে এটার সুন্দর একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন এই যে চার্জারে যে এখান থেকে এটা রেখে আপনি চার্জ করবেন, এটা সুন্দরভাবে রাখার একটা সিস্টেম আছে। চাইলে আপনি এটাকে এই স্ট্যান্ড ছাড়াও এমনিভাবেও চার্জ করতে পারবেন আলাদাভাবে এটা দিয়ে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও 3টি আলাদা এক্সট্রা সাইজের কম আছে। এই 3টি কমের সাইজ হচ্ছে যে 3mm, 6mm এবং 9mm। এইটা 3টা কমের মাধ্যমে আপনি আপনার হেয়ারের 3টা আলাদা এক্সট্রা সাইজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি একেবারে ক্লিনের মতো চান বা জিরো লেভেলের, তখন আপনি শুধু ব্লেডের সাহায্যে চুলদাড়ি কেটে নিতে পারেন। তো আমি আপনাদেরকে একটি কম লাগিয়ে দেখাচ্ছি। আমি 9mm কমটি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এভাবে নেবেন, নিয়ে পুরো প্রেস করবেন, করে পিছন দিক থেকে হালকাভাবে একটু প্রেস করলে দেখছেন খুব ইজিলি লেগে যাচ্ছে। আপনি কমটি লাগিয়ে আপনি আপনার চুলদাড়ি ইজিলিভাবে কেটে পারবেন। এটাতে আপনার 9mm সাইজ হবে। তাছাড়াও আপনি চাইলে যখন আপনি 6mm করবেন তখন একইভাবে আপনি 6mm কমটি লাগিয়ে নেবেন। তারপর যখন আপনি আরেকটু ছোট করতে চাবেন তাহলে আপনি 3mm কমটি লাগিয়ে নিতে পারেন। আর আপনি যদি 3mm এর চাইতেও ছোট করতে চান তাহলে আপনি কম ছাড়াই শুধু ব্লেডের মাধ্যমে আপনার চুলটি কাটতে পারেন। আমি আপনাদেরকে কমটি খোলার সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন কমটি খুলবেন হাত দিয়ে আপনি ব্লেডটা আলতোভাবে ধরবেন। তাছাড়া ব্লেডটা না ধরলে আপনার ব্লেডটা উঠে আসার সম্ভাবনা থাকে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি হালকাভাবে হাত দিয়ে ব্লেডটা ধরবেন এবং পিছন থেকে কমটাকে প্রেস করবেন, দেখবেন খুব ইজিলি খুলে আসবে। তো আমি আপনাদেরকে কমটি পাশে রেখে দেখাচ্ছি। যখন আপনাদের চুলদাড়ি কাটা শেষ হয়ে যাবে তখন দেখতে পাবেন যে আপনাদের ট্রিমারে অনেক চুলদাড়ি লেগে আছে, বা ওটা আপনি যখন ক্লিন করবেন তখন আপনি ব্রাশের সাহায্যে হালকাভাবে একটু ক্লিন করে নেবেন। তাছাড়াও চাইলে আপনি ব্লেডটিকে খুলে নিতে পারেন। এভাবে প্রেস করবেন, খুব ইজিলিভাবে ব্লেডটি খুলে যায়। ব্লেডটি খোলার পর আপনি করবেন কি, ব্রাশ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে এখানেও মোটরের আশেপাশে এক্সট্রা যত হেয়ার আছে সেগুলো আপনি ক্লিন করে নিতে পারেন। তারপর করতে পারেন কি, আপনি একটু অয়েল দিয়ে নিতে পারেন। চাইলে আপনি একটু এই যে মোটরে একটু অয়েল দিয়ে নেবেন, তাছাড়া একটু আপনার ব্লেডে অয়েল দিয়ে নেবেন। এতে করে কি হবে, আপনি যখন পুনরায় এটি ব্যবহার করবেন তখন এটি খুবই স্মুথ থাকবে এবং ক্লিনভাবে আপনার চুলদাড়ি কাটা। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার ট্রিমারের ব্লেডটি খোলা এবং লাগানোর সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। আপনি যখন চুলদাড়ি কাটবেন তখন এতে এক্সট্রা হেয়ার লেগে থাকে, সেটা পরিষ্কার করার জন্য আপনি ব্লেডটি খুলে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাত দিয়ে ধরে জাস্ট এভাবে আঙুল দিয়ে প্রেস করলে খুব ইজিলি এটা খুলে আসতেছে। আপনি যখন এটা লাগাবেন, আমি লাগানোর সিস্টেমটি দেখাচ্ছি। এই যে এভাবে ধরবেন, বাম হাতে ধরে জাস্ট এখানে গার্ডটি সুন্দরভাবে সেট করবেন। দেখতে পাচ্ছেন এই গার্ডটি সুন্দরভাবে সেট করে জাস্ট আলতোভাবে প্রেস করবেন, লেগে গেল, খুব ইজিলি লেগে গেল। তো এই ছিল আজকে আমার KM-619 সম্পর্কে রিভিউ। এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং এই প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেরি না করে এক্ষুনি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য যা আপনাদের করতে হবে তা সব কিছু আমরা ডেসক্রিপশনে দিয়ে দেব। এবং ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।